এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন গ্রামে আছি। আজকে আমাদের গ্রামের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের পূর্ব পাশে কিছু জায়গা, যেখানে খুবই ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ। যারা শহরে থাকেন তারা হয়তো বুঝবেন না জিনিসটার মর্ম। গ্রামের আলো বাতাস প্রকৃতি খুবই ভালো লাগে আমার। তাই যখনই গ্রামে আসি তখনই এখান দিয়ে একটু হাঁটাচলা করি, খুবই ভালো লাগে। আশেপাশের চিত্র অনেক ভালো, প্রাকৃতিক কোলাহল মুক্ত পরিবেশ এবং প্রাকৃতিক আওয়াজ খুবই ভালো লাগে এখানে। ঈদের ছুটিতে যখন বাড়িতে আসি তখন এসব জায়গা দিয়ে আমি খুব হাঁটাচলা করি এবং আমার কাছে খুবই ভালো লাগে গ্রামের প্রকৃতি, গ্রামের আলো বাতাস, পশু পাখির ডাক খুবই ভালো লাগে, যেটা শহরে থাকিও আমরা পাই না। তাই গ্রামের এই মুক্ত পরিবেশে খুবই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্ষা সিজন, তাই ক্ষেতগুলোতে খুবই পানি, মাঠে এবং দূর দূরান্তে গাছগাছালি খুবই ভালো লাগে, মনমুগ্ধকর পরিবেশ। এইসব পরিবেশে কিছুক্ষণ থাকলে এমনিই মন ভালো হয়ে যায়।